একদিন শিখগুরু গোবিন্দ নির্জনে একাকী ভাবিতেছিল আপনার মনে আপন জীবন কথা। সে সংকল্প লেখা অখণ্ড সম্পূর্ণরূপে দিয়েছিল দেখা যৌবনের স্বর্ণপটে। যে আশা একদা ভারত গ্রাসিয়া ছিল, সে আজি শতধা, সে আজি সংকীর্ণ শীর্ণ সংশয় সংকুল, সে আজি সংকটমগ্ন। তবে এ কি ভুল? তবে কি জীবন ব্যর্থ? দারুণ দ্বিধায় শ্রান্ত দেহে ক্ষুব্ধ চিত্তে আঁধার সন্ধ্যায় গোবিন্দ ভাবিতেছিল। হেনকালে এসে পাঠান কহিল তাঁরে, যাব চলি দেশে, ঘোড়া যে কিনেছ তুমি দাও তার দাম। কহিল গোবিন্দ গুরু, শেখজি সেলাম, মূল্য কালি পাবে, আজই ফিরি যাও ভাই। পাঠান কহিল রোষে, মূল্য আজই চাই। এত বলি জোর করি ধরি তার হাত, চোর বলি দিল গালি। শুনি অকস্মাৎ গোবিন্দ বিজুলি বেগে খুলি নিল অসি, পলকে সে পাঠানের মুন্ড গেল খসি, রক্তে ভেসে গেল ভূমি। হেরি নিজ কাজ মাথা নাড়ি কহে গুরু, বুঝিলাম আজ আমার সময় গেছে। পাপ তরবার লঙ্ঘন করিল, আজই লক্ষ্য আপনার নিরর্থক রক্তপাতে। এ বাহুর পরে বিশ্বাস ঘুচিয়া গেল চিরকাল তরে। ধুয়ে মুছে যেতে হবে এ পাপ এ লাজ, আজ হতে জীবনের এই শেষ কাজ। পুত্র ছিল পাঠানের বয়স নবীন, গোবিন্দ লইল তারে ডাকি। রাত্রি দিন পালিতে লাগিল তারে, সন্তানের মতো চোখে চোখে। শাস্ত্র আর শস্ত্র বিদ্যা যত আপনি শিখালো তারে। ছেলেটির সাথে বৃদ্ধ সেই বীর গুরু সন্ধ্যায় প্রভাতে খেলিত ছেলের মতো। ভক্তগণ দেখি গুরুরে কহিল আসি, একি প্রভু একি, আমাদের শঙ্কা লাগে, ব্যাঘ্র শাবকের যত যত্ন করো তার স্বভাব কি ফেরে? যখন সে বড় হবে তখন নখর, গুরুদেব মনে রেখো হবে সে প্রখর। গুরু কহে, তাই চাই, বাঘের বাচ্চারে বাঘ না করিনু যদি কি শিখানু তারে। বালক যুবক হলো গোবিন্দের হাতে দেখিতে দেখিতে। ছায়া হেন ফিরে সাথে, পুত্র হেন করে তার সেবা। ভালোবাসে প্রাণের মতন, সদা জেগে থাকে পাশে ডান হস্ত যেন। যুদ্ধ হয়ে গেছে গত শিখগুরু গোবিন্দের পুত্র ছিল যত, আজি তার প্রৌঢ়কালে পাঠান তনয় জুড়িয়া বসিল আশি শূন্য সে হৃদয় গুরুজি। বাজে পোড়া বটের কোটরে বাহির হইতে বীজ পড়ি বায়ু ঘরে, বৃক্ষ হয়ে বেড়ে বেড়ে কবে ওঠে ঠেলি, বৃদ্ধ বটে ঢেকে ফেলে ডালপালা মেলি। একদিন পাঠান কহে নমি গুরু পায়, শিক্ষা মোর সারা হলো চরণ কৃপায়। এখন আদেশ পেলে নিজ ভুজ বলে, উপার্জন করি গিয়া রাজ সৈন্য দলে। গোবিন্দ কহিলা তার পিঠে হাত রাখি, আছে তব পৌরুষের এক শিক্ষা বাকি। পরদিন বেলা গেলে গোবিন্দ একাকী বাহিরিলা। পাঠানেরে কহিলেন ডাকি, অস্ত্র হাতে এসো মোর সাথে। ভক্তদল সঙ্গ যাব করে কোলাহল, গুরুগণ যাও সবে ফিরে। দুইজনে কথা নাই ধীর গতি চলিলেন বনে নদী তীরে। পাথর ছড়ানো উপকূলে বরসার জলধারা, সহস্র আঙুলে কেটে গেছে রক্ত বর্ণ মাটি।
সারি সারি উঠেছে বিশাল শাল, তলায় তাহারই ঠেলাঠেলি ভিড় করে শিশু তরু দল আকাশের অংশ পেতে। নদী হাঁটু জল ফটিকের মতো স্বচ্ছ, চলে একধারে গেরুয়া বালির কিনারায়। নদী পাড়ে ইশারা করিল গুরু, পাঠান দাঁড়ালো। নিবে আসা দিবসের দগ্ধ রাঙা আলো, বাদুরের পাখা সম দীর্ঘ ছায়া জুড়ি পশ্চিম প্রান্তর পারে চলেছিল উড়ি নিঃশব্দ আকাশে। গুরু কহিলা পাঠানে, মামুদ হেতায় এসো, থোড়ো এইখানে। উঠিল সে বালুকুড়ি একখণ্ড শিলা, অঙ্কিত লোহিত রাগে। গোবিন্দ কহিলা, পাষাণে এই যে রাঙা দাগ, এ তোমার আপন বাপের রক্ত। এইখানে তার মুন্ডু ফেলেছিনু কেটে, না শুধিয়া ঋণ, না দিয়া সময়। আজি আসিয়াছে দিন, রে পাঠান, পিতার সুপুত্র হও যদি, খোলো তরবার। পিতৃঘাতকেরে বোধি উষ্ণ রক্ত উপহারে করিবে তর্পণ ত্রিশাতুর প্রেতাত্মার। বাঘের মতন হুঙ্কারিয়া লম্ফ দিয়া রক্তনেত্রে বীর পড়িল গুরুর পরে। গুরু রহে স্থির কাঠের মূর্তির মতো। ফেলি অস্ত্রখান তখনই চরণে তার পড়িল পাঠান। কহিল, হে গুরুদেব, লয়ে শয়তানে করোনা এমনতর খেলা। ধর্ম জানে ভুলেছিনু পিতৃ রক্তপাত, একাধারে পিতা গুরু বন্ধু বলে জেনেছি তোমারে এতদিন। চেয়ে থাক মনে সেই স্নেহ, ঢাকা পড়ে হিংসা যাক মোরে। প্রভু দেহ পদধূলি। এত বলি বনের বাহিরে ঊর্ধ্বশ্বাসে ছুটে গেল, না চাহিল ফিরে, না থামিল একবার। দুটি বিন্দু জল ভিজাইল গোবিন্দের নয়ন যুগল। পাঠান সেদিন হতে থাকে দূরে দূরে, নিরালা শয়ন ঘরে জাগাতে গুরুরে দেখা নাহি দেয় ভোরবেলা। গৃহদ্বারে অস্ত্র হাতে নাহি থাকে রাতে, নদী পারে গুরুর সাথে মৃগায় নাহি যায় একা। নির্জনে ডাকিলে গুরু দেয় না সে দেখা। একদিন আরম্ভিল শতরঞ্চ খেলা গোবিন্দ পাঠান সাথে। শেষ হলো বেলা না জানিতে কেহ, হার মানি বারে বারে মাতিছে মামু। সন্ধ্যা হয় রাত্রি বারে, সঙ্গীরা যে যার ঘরে চলে গেল ফিরে। ঝাঁঝা করে রাতি, এক মনে হেট শিরে পাঠান ভাবিছে খেলা। কখন হঠাৎ চতুরঙ্গ বলছড়ি করিল আঘাত, মামুদের শিরে গুরু। কহে অট্ট হাসি, পিতৃঘাতকের সাথে খেলা করে আসে এমন যে কাপুরুষ, জয় হবে তার। তখনই বিদ্যুৎ হেন ছুরি খরধার খাপ হাতে খুলিলয়ে গোবিন্দের বুকে পাঠান বিধিয়া দিল। গুরু হাসি মুখে কহিলেন, এতদিনে হলো তোর বোধ, কি করিয়া অন্যায়ের লয় প্রতিশোধ। শেষ শিক্ষা দিয়ে গেলু, আজই শেষবার আশীর্বাদ করি তোরে, হে পুত্র আমার।